আমি সন্তু চক্রবর্তী, সানায়া এন্টারপ্রাইজের তরফ থেকে দেখতে পাচ্ছেন অফ গ্রিড সিস্টেম বসানো হয়েছে, পলিক্রাইস্টাল সোলার প্যানেল, এবং দূরে দেখতে পাচ্ছেন পেছনে ঠিক সোলার ওয়াটার হিটার। এটা শ্রীভূমি লেক টাউন কলকাতায় বসানো হয়েছে। সানায়া এন্টারপ্রাইজ বসিয়েছে অফ গ্রিড। টু কিলোওয়াটের সোলার পাওয়ার প্ল্যান্ট এবং সোলার ওয়াটার হিটার। দেখতে পাচ্ছেন দু কিলোওয়াট আর পেছনে 2 কিলোওয়াট, টোটাল 4 কিলোওয়াট বসানো হয়েছে। সানায়া এন্টারপ্রাইজ ইনস্টলেশন করেছে। তো যারা বাড়িতে সোলার সিস্টেম বসাতে চান, সোলার গরম জল, সোলার ওয়াটার হিটার বা সোলার অফগ্রিড সিস্টেম, অবশ্যই আমাকে কল করুন। আমি সন্তু চক্রবর্তী। আমার ওয়েবসাইট হচ্ছে www.sanaenterprise.net। আমার ফোন নাম্বার 98740990। আমার ইউটিউব চ্যানেল সানায়া এন্টারপ্রাইজ। আমি সন্তু চক্রবর্তী, সানায়া এন্টারপ্রাইজের ওনার বলছি। যারা বাড়িতে সোলার সিস্টেম বসাতে চান তারা অবশ্যই কল করুন। সোলারই ফিউচার। বাড়িতে একটা পাখা হোক, একটা লাইট হোক, বা 4টে পাখা হোক, 3টে লাইট হোক, 2টো ফ্যান হোক, সোলার সিস্টেম বসান এবং এই সানলাইটকে ইউজ করুন, এই সূর্যের তাপকে ইউজ করুন এবং নিজের ইলেকট্রিক বিলটাকে রিডিউস করুন, কম করুন। কিছুটাও যদি আপনি সোলার সিস্টেম দিয়ে শুরু করেন, আশা করি নেক্সট 4-5 বছরের মধ্যে আপনি আরও সোলারের দিকে এগিয়ে যাবেন এবং ফ্রিতে বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম চালান, টিভি চালান, ফ্রিজ চালান, এসিও চালাতে পারেন এবং লাইট ফ্যান, পাখা তো আছেই। অবশ্যই আমাকে কল করুন। আমি সন্তু চক্রবর্তী, সানায়া এন্টারপ্রাইজ। এখানে পলিক্রাইস্টাল সোলার প্যানেল বসানো হয়েছে। তো এটাই বলবো, যারা সোলার সিস্টেম নিয়ে কাজ করতে ইচ্ছুক তারা সোলার ইন্ডাস্ট্রিতে আসুন, সোলার ট্রেনিং নিন, আমার কাছেও নিতে পারেন। আর যারা বাড়িতে সোলার সিস্টেম বসাতে চান তারাও আমাকে কল করুন। কোনো কমার্শিয়াল প্লেস, 24 ঘন্টা হট ওয়াটার বা ইলেকট্রিসিটি, সূর্যের তাপকে ইউজ করে সোলার সিস্টেম বাড়িতে বসান এবং অবশ্যই বসান, কেননা সোলারই ফিউচার। আমাদের আস্তে আস্তে সোলারেই আসতে হবে এবং এই গ্রিন এনার্জি কিন্তু আপনার টাকা পয়সাও সেভ করবে অবশ্যই, এবং তার সাথে এই যে আবহাওয়া আছে সেটাকে অনেক সেফ জায়গায় আনবে। কেন আমরা এমনিতেই গাছপালা কেটে, শহরাঞ্চলে বিশেষ করে পলিউশন প্রচুর, গ্রামাঞ্চলেও আজকাল গাছপালা অনেক কাটা হচ্ছে এবং সেখানেও অনেক সমস্যা। তো আপনারা এই সোলার সিস্টেমটা বসিয়ে নিজের অর্থনৈতিকভাবেও আপনি কিছু টাকা সেভ করবেন এবং রেগুলার সেভ করবেন, মান্থলি সেভ করবেন, ইয়ারলি সেভ করবেন এবং অবশ্যই এই প্রকৃতিকেও আপনি সুন্দর করে তুলবেন। তো অবশ্যই কল করুন আমাকে। আমি সন্তু চক্রবর্তী, সানায়া এন্টারপ্রাইজ। আবার বলছি, সানায়া এন্টারপ্রাইজ। আমাদের ওয়েবসাইট www.sanaenterprise.net। আমার ইউটিউব চ্যানেলও আছে সানায়া এন্টারপ্রাইজ। আমাকে কল করুন যারা সোলার সিস্টেম নিয়ে কাজ করতে চান, বা বাড়িতে সোলার সিস্টেম বসাতে চান, বা ফ্যাক্টরিতে সোলার সিস্টেম বসাতে চান, কোনো কারখানায় সোলার সিস্টেম বসাতে চান, তারা আমাকে কল করুন। যে কোনো টাইপ সোলার সিস্টেম, সোলার ওয়াটার হিটার, 24 ঘন্টা গরম জল হোক বা সোলার ইলেকট্রিসিটি, আমি সন্তু চক্রবর্তী আপনাদের জন্য অলওয়েজ আছি, 24/7। তো বন্ধুরা বলবো, সোলার সিস্টেম নিয়ে কাজ করুন অথবা সোলার ইন্ডাস্ট্রিতে জয়েন করুন।
বাই বাই।